সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমরা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম অভিনন্দন। তো আজকের ভিডিও টপিকটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি ঔষধ যেটা আপনারা থাম্বনেলে দেখে ফেলেছেন। তো আমাদের থাম্বনেলের যে বলার উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে খামারি ভাইদের শেষ ভরসা। এই ধরনের একটা ঔষধ যেটা প্রত্যেকটা খামারির জন্য খুবই হেল্পফুল হবে, কারণ এমনও পর্যায়ে খামারিদের চলে আসে, সেই পর্যায়ে দেখা যায় যে বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করার ফলেও দেখা যাচ্ছে তাদের মুরগিগুলো রোগ ধরতে পারতেছে না, ইভেন রোগগুলো থেকে রিকভার হচ্ছে না। সেই পর্যায়ে কিন্তু আপনাদের এই ভিডিওর যে ওষুধের কথাগুলো বলা হয়েছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মূলত যে ওষুধটার কথা বলতেছি সেটা হচ্ছে টাইলো ডক্সি প্লাস। এর একটা এসিআই কোম্পানির ওষুধ। তো মূলত দেখা যায় যে প্রত্যেকটা খামারি যখন একেবারে দেওয়ালে পিঠ থেকে যায় সেই সময় কিন্তু তারা বিভিন্ন ধরনের দামি দামি মেডিসিন পর্যন্ত ব্যবহার করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব বোধ করে না, কারণ তাদের লক্ষ্যটা হচ্ছে তাদের মুরগিটাকে রিকভার করা, তাদের খামারটাকে টিকিয়ে রাখা। সেক্ষেত্রে যদি আপনি অল্প টাকার একটা ওষুধ দিয়ে যদি আপনার খামারের মুরগিগুলোকে সুস্থ করতে পারেন, বা আপনি এমন পর্যায়ে চলে গেছেন সেই পর্যায়ে আপনার খামারের মুরগিগুলো কী ধরনের রোগ হয়েছে সেটা আপনি আইডেন্টিফাই করতে পারতেছেন না, বা দেখা যাচ্ছে যে প্রাথমিকভাবে আমরা যেটা দেখি সেটা হচ্ছে আমাদের মুরগিগুলোকে ঠান্ডা, হাঁচি কাশি, নাকে পানি থাকা, চোখে পানি থাকা, সবুজ পায়খানা, চুনা পায়খানা, এই ধরনের রোগগুলোর জন্য কিন্তু আমরা অনেক ধরনের কম দামি যে মেডিসিনগুলো রয়েছে বা প্রচলিত যে মেডিসিনগুলো রয়েছে, মাইক্রোনিট রয়েছে, ইরোকেট রয়েছে, আপনার ইরাপ্রিম রয়েছে, আরও অ্যামোক্সাসিলিন, রেনামক্স, এই ধরনের ওষুধগুলো কিন্তু অনেকেই ব্যবহার করে থাকি। দেখা যায় যে এই ওষুধগুলো ব্যবহার করার ফলেও তাদেরকে ঠান্ডাটা তাদের খামার থেকে যাচ্ছে না, বা হাঁচি কাশিটা একেবারেই বিলুপ্ত হচ্ছে না, সবসময় লেগেই থাকতেছে, বা মেডিসিনের উপরে থাকার পরেও দেখা যাচ্ছে তাদের মুরগিগুলোকে ঠান্ডা একেবারেই যাচ্ছে না, চোখ দিয়ে পানি ঝরতেছে এবং চুনা পায়খানা, সবুজ পায়খানা করতেছে, পানির মতো পায়খানা করতেছে, কিন্তু ওষুধ খাওয়ানোর ফলেও দেখা যাচ্ছে যে সেই ওষুধটা থেকে তারা রিকভার করতে পারতেছে না। সেক্ষেত্রে কিন্তু খামারিদের শেষ ভরসা আমি যেটা মনে করি, বা যারা এই ওষুধটা সম্পর্কে জানেন তারা কিন্তু জানেন যে ওষুধটা খুবই গুণগত মান ভালো, এবং এটা 3-4টা উপাদানে তৈরি করা হয়েছে, এবং এটার দামটা কিন্তু খুবই কম, 350 টাকা। যারা বড় বড় খামারি রয়েছেন তারা কিন্তু বিদেশি যে ওষুধগুলো রয়েছে সেগুলো 1500-1600 টাকা দামের ওষুধ কিন্তু তারা ব্যবহার করে থাকে। তারপরেও দেখা যায় যে তাদের মুরগির খামারটাকে টিকিয়ে রাখা, তাদের মুরগিগুলো নতুন জীবন ফিরিয়ে পাওয়া, তাদের খামারের রোগবালাই কম হওয়া, এটার জন্য কিন্তু বিভিন্ন ধরনের মেডিসিন সর্বক্ষণিক অনেক খামারি ব্যবহার করে থাকেন, এবং এই ওষুধটা সচরাচর সব দোকানেই পাওয়া যায় না। এটা একটু সতর্কতার সাথে বলে দিই, যারা ছোট খামারি রয়েছেন, অল্প কিছু মুরগি রয়েছে, তারা যদি এই ওষুধটা ক্রয় করতে চান তারা বড় যে দোকানগুলো রয়েছে সেখানে পাবেন, কারণ এটার একটু প্যাকেট প্রাইসটা একটু বেশি, 350 টাকা। এবং এটার ঔষধের পরিবর্তে বা এটার বিকল্প হিসেবে যদি আপনি ইউজ করতে চান, বা এই ধরনের আপনার দেখা যাচ্ছে যে ঠান্ডাটা লেগে আছে, হাসি কাশি চলতেছে, ইভেন চোখে নাকে মুখে পানি রয়েছে, নর্মাল কিছু ওষুধ খাওয়াছেন, কাজ হয়নি, সেক্ষেত্রে আপনি এটার বিকল্প হিসেবে আপনারা ইরাপ্রিম ব্যবহার করতে পারেন। তাহলে দেখা যাবে যে আমাদের মুরগিগুলোকে দ্রুত ছোট খামারিরা, বড় খামারিরা কিন্তু দুই ধরনের ওষুধ দিয়ে কিন্তু রিকভার করতে পারবেন। তো এখন কথা বলা যাক এটার ব্যবহার বিধিটা কীরকম। টাইলো ডক্সি প্লাসটা মূলত দেখা যায় যে 1 লিটার পানিতে 1 গ্রাম করে দেওয়ার নিয়ম। এটা হচ্ছে বেসিক একটা কোম্পানির ফর্মুলা অনুযায়ী নিয়ম। কিন্তু তারপরও যদি আপনি দেখা যায় যে প্রথম ডোজ হিসেবে 2 লিটারে আপনি 1 লিটার পানিতে 2 গ্রাম দিয়ে দিবেন। এতে করে হবে কি, দেখা যাচ্ছে যে আপনার এবং এটার পার্শ্ববর্তী এটার সঙ্গে ভালো দ্রুত কাজ করার জন্য পিএইচ, পিএইচ, আরও অনেক ধরনের পিএইচ জাতীয় যে ওষুধগুলো রয়েছে সেটা আপনারা কিন্তু এই টাইলো ডক্সি প্লাসের সঙ্গে দিয়ে দিবেন। তাতে করে হবে কি, এই টাইলো ডক্সি প্লাসের যে কার্যক্ষমতা রয়েছে সেটার কার্যক্ষমতার সঙ্গে যদি আপনি পিএইচ ব্যবহার করেন, যে কোনো ধরনের পিএইচ হতে পারে, সেটা যদি আপনি ব্যবহার করেন দেখা যাবে যে তাদের কার্যক্ষমতা দ্বিগুণ বেড়ে যাবে। আপনার মুরগিগুলোকে বিভিন্ন ধরনের ধকলজনিত সমস্যা, একটা ঔষধ বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক বলার পরেও দেখা যায় মুরগিগুলো খাবারের রুচি চলে যায়, ইভেন মুরগিগুলো খাইতে চায় না, ঝিম লেগে বসে থাকে। সেক্ষেত্রে যদি আপনি ওষুধে অ্যান্টিবায়োটিকের সঙ্গে যদি পিএইচ ব্যবহার করেন, দেখা যাবে মুরগিটার খাওয়ার চাহিদা বেড়ে যাবে, তার শরীরে শক্তি যোগান দেবে, তাদের খাবারের অনীহাটা দূর হয়ে যাবে। এই ধরনের কিন্তু সমস্যাগুলো আপনি রিকভার করতে পারবেন। তাহলে কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম যে আমরা মুরগিদের বা খামারিদের যে শেষ ভরসা, সেই শেষ ভরসা যে ওষুধটা সেটা হচ্ছে টাইলো ডক্সি প্লাস। এটা আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। ইভেন এর সঙ্গে যদি আপনি এই টাইলো ডক্সি প্লাস দ্বারা যদি আরও ভালো রেজাল্ট পেতে চান তাহলে এর সঙ্গে পিএইচ ব্যবহার করবেন। এবং যারা ছোট খামারি রয়েছেন, অল্প 20-25টা মুরগি রয়েছে, তাদের ক্ষেত্রে যদি আপনি টাইলো ডক্সি প্লাস কিনতে না পারেন, তার বিকল্প ওষুধ হিসেবে আপনারা ইরাপ্রিম ব্যবহার করতে পারেন, এক কথায়। তো
তো আজকের ভিডিওতে আমরা কিন্তু পুরোটাই ক্লিয়ার করে দিলাম। একটা খামারি যে কোনো ওষুধ দিয়ে যদি কাজ না হয় সেক্ষেত্রে সবার শেষে যে আপনারা টাইলো ডক্সি প্লাস ব্যবহার করতে পারেন, ইভেন এটা প্রথমেই আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জানাতুল এগুলোর সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।